আসসালামু আলাইকুম প্রিয় পাখাল বন্ধুরা, আজকে আরেকটি এগ ফুডের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের এগ ফুডটি পুরোপুরি একটু আলাদা, কারণ এখানে কোনো ধরনের ছোলা, ভুট্টা সেদ্ধ, গম বা এই ধরনের কোনো সিড মিক্স ব্যবহার করা হয়নি। আজকে ডিমের সাথে উপাদান হিসাবে শাক এবং সবজি ব্যবহার করেছি। চলুন আমরা আলাদা আলাদাভাবে দেখি এখানে আসলে কি মিক্স করা আছে। এটা হচ্ছে মিষ্টি কুমড়া, কুচি করে কেটে নেওয়া হয়েছে। গাজর কুচি কুচি করা হয়েছে। কলমি শাকের কুচি, সেদ্ধ ডিমের কুচি, ডিমের খোসা চূর্ণ বিচূর্ণ অংশ। আমি সবগুলো উপাদানকে খুব সুন্দরভাবে মিক্স করছি। সবশেষে এই এগ ফুডটি দেখতে এমন রূপ লাভ করে। এটা একটু ব্যতিক্রম, কারণ এখানে কোনো ধরনের সিড মিক্স ব্যবহার করা হয়নি, শুধু ব্যবহার করা হয়েছে সবজি আর ডিম। এই জন্য এটাকে আমরা ভেজিটেবল এগ ফুডও বলতে পারি। এটি একই সাথে এগ ফুড, সফট ফুড এবং সবজির চাহিদা সম্পন্ন করতে সক্ষম। আশা করি বন্ধু আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে আপনারা আপনাদের অন্যান্য পাখাল বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আমার পাখির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের পাখি সুস্থ ও সুন্দর থাকুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।